ঈদ যাত্রায় বাস, ট্রেন আর লঞ্চের টিকিট কাটতে চলে প্রতিযোগিতা। তবে উড়ালপথও এখন রমরমা। বলছি হেলিকপ্টার সার্ভিসের কথা। অনেক প্রবাসী বাড়ি যাচ্ছেন এই উড়োযানে চড়ে। আছেন শিল্প মালিক আর বিত্তশালীরাও। চাপ এতটাই যে সুযোগ পাচ্ছেন না অনেকেই। আরিফুল ইসলামের ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন শাহনাজ শামিল। দূরপাল্লায় জরুরি যোগাযোগ সব ক্ষেত্রেই চোখে ভাসে দুর্ভোগ আর সময় অপচয়ের কাহিনী। সেখানে কিছুটা স্বাচ্ছন্দ্যের খবর জানায় হেলিকপ্টার সেবা। জীবনধারা পাল্টেছে, সবাই এখন স্বল্প সময়ে দূরত্ব অতিক্রম করতে চান। মানুষের কাছে যোগাযোগ ব্যবস্থা ধরা দিচ্ছে সম্ভাবনা হয়ে। আগে শিল্প খাতের বিনিয়োগকারীরা উড়ালপথ সবসময় ব্যবহার করতেন। ইদানিংকালে এর ব্যবহার বেড়েছে পরিবারের সাথে ঈদ আনন্দ ভাগাভাগি করতে। এ খাতের সেবা দেওয়ার প্রতিষ্ঠানগুলো জানায়, হেলিকপ্টার ভাড়া নিতে হলে যাত্রা ও গন্তব্যের স্থান, যাত্রীদের পরিচয় ইত্যাদি উল্লেখ করে প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করতে হবে। ভাড়া অগ্রিম পরিশোধ করতে হবে। বিদেশি যাত্রীদের ক্ষেত্রে পাসপোর্টের ফটোকপিও জমা দিতে হবে। এছাড়া হেলিকপ্টার যেখানে নামবে সেখানে যাত্রী নিরাপত্তার প্রয়োজন হলে তাকে আগেই ওই থানায় যোগাযোগ করতে হবে। বুকিং পাওয়ার পর যাত্রী তথ্য নিয়ে হেলিকপ্টার কোম্পানিগুলোর সিভিল এভিয়েশনের কাছে উড্ডয়নের আবেদন করে। সাধারণ যাত্রায় উড্ডয়নের অন্তত 24 ঘন্টা আগে আবেদন করতে হয়। সর্বনিম্ন 1 ঘন্টার জন্য আপনি হেলিকপ্টার ভাড়া নিতে পারবেন। হেলিকপ্টারের মডেল, মান আর ধারণ ক্ষমতার উপর নির্ভর করছে ভাড়া। দেশে বর্তমানে 10টি বাণিজ্যিক প্রতিষ্ঠান হেলিকপ্টার সেবা দিয়ে যাচ্ছে। দিন দিন এর চাহিদা বাড়ছে। রোগী পরিবহন বিভিন্ন খাতের বিনিয়োগকারীরা সারা বছর এই সার্ভিস ব্যবহার করে। ঈদের সময় এই চাহিদা ভিন্ন রূপ নেয়। সবচেয়ে বেশি প্রবাসীরা এই সার্ভিস ব্যবহার করেন। বিদেশ থেকে বিমানবন্দরে নেমে এখান থেকে হেলিকপ্টার সার্ভিস নিয়ে তারা বাড়ি চলে যাচ্ছেন। পার আওয়ার আমরা ছোট হেলিকপ্টারের ক্ষেত্রে আমরা 75,000-এর মতো করে নিচ্ছি। বড় হেলিকপ্টার যেটা আছে ধরেন 6 সিটার্স, সেটা আমরা 1,15,000 টাকার মতো নিচ্ছি। আর আমাদের যেটা অনেক আপডেটেড হেলিকপ্টার বেল 429 যেটা আছে, এটা ডাবল ইঞ্জিন হেলিকপ্টার, এটাতে আমরা 2 লক্ষ থেকে 2,30,000 টাকার মতো ভাড়া নিচ্ছি। আবার অনেক সামর্থ্যবান বয়স্ক বাবা মার স্বাচ্ছন্দ্যের জন্য এই সার্ভিস বেছে নিচ্ছেন ঈদে বাড়ি যেতে। অনেকে মা বাবা নিয়েও যায়, বৃদ্ধ মা বাবা, বাচ্চা সবাই মিলে একটা ঈদের আনন্দ ভাগ করতে যাচ্ছে আর কি। এইমাত্র সাতক্ষীরা থেকে আসলাম। সাতক্ষীরাতে এর আগে ওনারা আমাদের প্যাসেঞ্জার ছিল, উনি একজন মাকে নিয়ে গেছেন। ওনার মা অনেক বয়স্কা এবং ওনাকে কোলে করে অ্যাকচুয়ালি হেলিকপ্টারে তুলতে হয়েছে। তা আমরা সাতক্ষীরাতে করে নামায় দিলাম। সম্ভবত আবার ফিরে আসবেন ঈদের পরে। চাহিদা যেভাবে বাড়ছে তাতে আগামীতে এই সেবা বাড়াতে আগ্রহী সব সংস্থা। আগামীকাল কি 2টি ফ্লাইট আছে, তারপরের দিন আবার 3টা। ঈদের দিন ছাড়া প্রতিদিনই আমাদের কয়েকটা ফ্লাইট। ডিস্টেন্সের উপর নির্ভর করে। মনে করেন কুমিল্লার জন্য 1 লাখ টাকা সাফিসিয়েন্ট। যদি এটা কুমিল্লা না হয়ে রংপুর হয়, এটা অনেক ডিস্টেন্স, সেখানে 2,40,000 টাকা আমরা নিয়ে থাকি। আকাশপথের এই বাহন এখন আর বিলাসের বিষয় নয়। সবকিছু ছাপিয়ে সহজ হচ্ছে যোগাযোগ ব্যবস্থা। ঈদযাত্রা সহজ করছে, সঙ্গে কিছুটা অ্যাডভেঞ্চার ও অনুভূতি পাওয়া যাচ্ছে এই আকাশ ভ্রমণে। জরুরি ভিত্তিতে কর্পোরেট যাতায়াত, বিদেশি বিনিয়োগকারী ক্রেতাদের কারখানায় আনা নেওয়া, ঈদের আগে বাড়ি ফেরা, এমনকি ঘোরাঘুরির ক্ষেত্রেও দিন দিন এর চাহিদা বাড়ছে। শাহনাজ শামিল, নাগরিক, ঢাকা।